বাড়িতে পনির এলে বেশিরভাগ সময় শুক্রবার করেই আসে। শুক্রবার এমনি দিনেও আসে, শুক্রবারটা বেশি আসে। তো শুক্রবার দিন নিরামিষভাবেই রান্না হয়। তো আজকের ভাবলাম একটু পেঁয়াজ রসুন দিয়ে বানাবো, সেই জন্য প্রথমে পনির কিনে এনে, মানে আমুলের প্যাকেট যে পনির পাওয়া যায় সেই প্যাকেট পনিরটাই কিনে আনা হয়। কিনে এনে পিস পিস করে নিয়ে আমি লাল লাল করে পনিরগুলো ভেজে নিচ্ছি। পনির ভেজে নেওয়ার পরে পনিরে আলু দেবো, তাই গোল গোল করে আলু কেটে রেখেছি। সেই আলুগুলো ওই তেলের মধ্যেই কিন্তু আমি লাল লাল করে ভেজে নিলাম। এবার তুলে নেব। এইবারে ওই তেলে আর তেল দিচ্ছি না, প্রথমে 3-4টে কাঁচা লঙ্কা দিলাম, গোটা জিরে দিলাম, আর তারপরে মিক্সার গ্রাইন্ডে আদা পেঁয়াজ রসুন পরিমাণ মতো নিয়ে আমি বেটে নিয়েছি। আজকের একটু পেঁয়াজ রসুন দিয়েই বানাচ্ছি। তারপরে মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা আগে দিতে পারো, ক্যাপসিকামটা একটু শক্ত হয়, তবে মশলার সাথে কষাতে কষাতেই ও মানে ক্যাপসিকামটা নরম হয়ে যায়। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর আজকে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিয়ে লঙ্কার গুঁড়ো দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু ঝাল হবে তরকারিটা, কারণ কাঁচা লঙ্কাও আমি দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই রকমই লঙ্কা বা কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা যেটা ব্যবহার করলাম সেটা তোমরা তোমাদের পরিমাণ মতোই দেবে। একটুখানি জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো চিনি দিলাম। আর চিনি দেওয়ার পরে মশলাটা আরেকটুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম টক দই। আর টক দইটা আমি ফেটিয়ে দেইনি, নর্মালি প্যাকেট থেকে কেটেই দিয়েছি। তারপরে টক দইয়ের সাথে মশলাটা ভালোভাবে কষানো হয়ে এলে, তেল ছেড়ে এলে মশলা থেকে, আলু আর পনির মানে ভেজে রাখা আলু আর পনির দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। গরম জল দিতে পারো বা এমনি নর্মাল জলই দিতে পারো। তো জল দিয়ে, এটা অল্প পরিমাণেই জল দিয়েছি, বেশি একটা জল দিইনি। জল দিয়ে তারপরে একটুখানি ফুটে এলে ইচ্ছে মতো যত পারলাম ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে ফুটে এলে একদম নামানোর ঠিক আগে গরম মশলার গুঁড়ো দিয়ে আমি পনিরের তরকারিটা নামিয়ে নেব। তো পনিরের তরকারিটা তো একদম রেডি। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না।